গুড আফটারনুন ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। আশা করব সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঠিকঠাকই আছি। আজকে লাঞ্চে নিয়ে নিয়েছি, এখানে রয়েছে ভাত আর করেছি ছোলার ডাল। এই যে বাটিতে, এটা পুরোটাই আমার, তো আমি হাতা দিয়ে দিয়ে নেব। এই করেছি। আর এই দেখো পকোড়া করেছি, দাঁড়াও, এই দেখো, এটা ডিল লিপসের পকোড়া। সেদিনকে তোমাদের একটা পাতা দেখিয়েছিলাম না, ডিল লিপস বলে, ওই পাতাটারই পকোড়া করেছি। লেবু দিয়ে খাবো ডালটা। আর এখানে নিয়ে নিয়েছি শসার টুকরো। ঠিক আছে, তো আজকে যেহেতু শনিবার, তো আমি অল্প স্বল্পই রান্না করেছি, খুব একটা চাপ নেইনি। তাহলে চলো খাওয়াটা শুরু করি। ডালটা নিয়ে নিই। দেখি আগে এই পকোড়াটা কীরকম হয়েছে খেতে। খুবই ভালো হয়েছে।
তাহলে চলো এখন ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে আর আমাকে ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর একটা কমেন্ট করে দেবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।